সকালে ঘুম থেকে উঠে বিছানা তুলে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে চলে গেলাম নিচে রান্নার প্রিপারেশন করতে। আজকে যেহেতু রবিবার তো চিকেন হবেই, তাই চিকেনটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। লেগ পিসগুলোতে একটা করে কাট দিয়ে নিলাম। অতিরিক্ত গরমের কারণে প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে, তাই এক গ্লাস গ্লুকন-ডি জল খেয়ে নিলাম। তারপর রান্নার জন্য সমস্ত আয়োজন করে রান্না বসিয়ে দিলাম। জিরে, কাঁচা লঙ্কা, আদা, রসুন বেটে মাংসটাকে ভালো করে কষিয়ে নিলাম। মাংসটা রান্না হয়ে যাওয়ার পর গ্যাস ওভেনটাকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তারপর শ্বশুরমশাইকে খেতে দিলাম, সাথে মেয়েকেও দিয়ে দিলাম। মেয়ে এদিকে ভাত খাচ্ছিল, আমি ওইদিকে স্নান সেরে এসে আমিও নিজের ভাতটা খেয়ে নিলাম। আর এখানে আমার ব্লগটা শেষ।